পকেট ভারী করে ধনী হবার আগে পকেটের নিচে থাকা হৃদয়টাকে ধনী করুন। আপনার টাকা যদি মানব কল্যাণে ব্যয় না হয় তবে তা মূল্যহীন কাগজ ছাড়া কিছুই নয়। মনে রাখবেন, কাফনের কোনো পকেট হয় না। আমি তোমায় বলেছিলাম আমার ভালোবাসায় কোনো মিথ্যা প্রতিশ্রুতি থাকবে না। তুমি সেদিন আমায় বলেছিলে নীল আকাশেও কালো মেঘের আস্তরণ জন্ম নেয়। আমার উত্তর ছিল, দিন শেষে কালো মেঘ সরিয়ে সকালের জলমলে সোনালি সেই সূর্যটা ঠিক প্রস্থান করে। আমি আবারও বলছি, আমার ভালোবাসা সবটুকু জায়গা জুড়ে কখনো মিথ্যা প্রতিশ্রুতিরা ভর না করুক। এরপরেও তুমি থাকলে না, দিব্যি চলে যাচ্ছে তোমায় ছাড়া শূন্যতায় এক একটা দিন। জীবন একটা নদীর মতন, ভাঙা গড়ার নদী। এক জীবনে অনেক জীবন, মৃত্যু অবধি। জীবন একটা সাগর, জেনে ঢেউয়ে ভাঙে ঢেউ। এক সাগরে অনেক সাগর, বোঝে না কেউ। জীবন একটা ফুলের বাগান, নানান ফুলের মেলা। ফুলের মাঝে কাটাও আছে, এই তো জীবন খেলা। কিছু অনুভূতি জীবনে একবারই আসে, একজনের জন্যই আসে। পরে চাইলেও তা অন্য কারোর জন্য জেগে ওঠে না। তীব্র মানসিক যন্ত্রণা অনেক সময় সহ্য না করতে পেরে আমরা অন্যের কাছে একটু ভাগাভাগি করতে চাই, মনটাকে একটু হালকা করার জন্য। কিন্তু সে হয়তো সেই মুহূর্তে একটু সান্ত্বনা দেয়, পরে আবার দেখা যায় যে সেই কথাগুলো নিয়ে অন্যের কাছে হাসাহাসি করছে। যখন জানতে পারি তখন কারো কষ্ট বেড়ে যায়। তাই কষ্টগুলোকে লুকিয়ে রাখতে হাসিটাই একমাত্র অবলম্বন।